নমস্কার দর্শক বন্ধুগণ, আজ আপনাদের নিয়ে যাব কলকাতার কাছেই এক অপার সুন্দর অথচ প্রায় অজানা এক সমুদ্র সৈকত, যার নাম দুবলাগড়ি। কলকাতার থেকে মাত্র ২৫০ কিলোমিটার দূরে উড়িষ্যার বালাসোর শহরের কাছে এই দুবলাগড়ি সি বিচ হতে পারে কলকাতাবাসীর কাছে এক আদর্শ উইকেন্ড ডেস্টিনেশন। বাড়ির কাছে অথচ শহরের কোলাহল আর ভিড় থেকে অনেক দূরে শুধু নীল আকাশ, সাদা বালির সমুদ্র সৈকত আর এক অপূর্ব শান্তি। আর তার সঙ্গে থাকবে নেচার ক্যাম্পে থাকার সুযোগ এবং সঙ্গে মুখরোচক সব খাওয়া দাওয়া। চলুন তাহলে শুরু করা যাক আমাদের দুবলাগড়ি ভ্রমণের ছোট্ট গল্প, যা শুরু হয়েছিল গত ২৮শে সেপ্টেম্বর হাওড়া স্টেশনের ২০ নম্বর প্ল্যাটফর্ম থেকে। গুড মর্নিং, সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। যদিও আজকে যখন আমি ব্লগটা শ্যুট করছি তখন কিন্তু দুর্গাপুজো শুরু হয়নি, মহালয়া হয়নি, আজকে ২৮শে সেপ্টেম্বর। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে শিয়ালদার সাউথ ইস্টার্ন সেকশনের ২১ নম্বর প্ল্যাটফর্মের 12703 আপ ফলকনামা এক্সপ্রেসে। ৮:৩০টায় ছেড়ে আমরা পৌঁছবো বালাসোরে ১১টা ৪০-এ। আমাদের এবারে স্লিপারে কোচে টিকিট, আমরা S5-এ যাচ্ছি। আমাদের ভাড়া পড়েছে ১২০ টাকা। ঘড়িকাটায় সময় ঠিক সকাল ৮:৩০। হাওড়া স্টেশনে ২১ নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল ফলকনামা এক্সপ্রেস। হাওড়ার বালাসোরের মাঝখানে একটাই স্টপেজ এই ট্রেনটার, সেটা হচ্ছে খড়গপুর। ৮:৩০-এ ছাড়লো, রাইট টাইম হচ্ছে ১১টা ৩৮। ফলকনামা এক্সপ্রেস ছাড়াও ধৌলি এক্সপ্রেস এবং হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসেও আপনারা সকাল সকাল পৌঁছে যেতে পারেন বালাসোর, অথবা গাড়ি নিয়ে গেলে সোজা দুবলাগড়ি পৌঁছতে সময় লাগবে ঘন্টা ৪। ২৩১ কিলোমিটার পথ চলা শেষ হলো। ৮ মিনিট লেট করে ১১টা ৪৬-এ ট্রেন আমাদের নামিয়ে দিল বালাসোর স্টেশনে। এটা বালাসোর স্টেশনের ১ নম্বরেই নামিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, এখান থেকে রিসর্ট থেকে গাড়ি পাঠিয়েছে, সেখান থেকে যাব দুবলাগড়ি আমাদের ক্যাম্প, গ্যালাক্সি নেচার ক্যাম্প। এখান থেকে মোটামুটি ৩৫ কিলোমিটার, যেতে সময় লাগবে ১ ঘন্টা থেকে ১.৫ ঘন্টা মতো। বালাসোর স্টেশন থেকে দুবলাগড়ির দূরত্ব ২৫ কিলোমিটার। আমাদের বোলেরো গাড়িতে ওয়ান সাইডের ভাড়া পড়েছিল ১২০০ টাকা মতো। আপনারা অটো বুক করেও যেতে পারেন, ৭০০ টাকা মতো লাগবে। তবে এখানে রাস্তার অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ, এইটা কিন্তু মাথায় রাখবেন। যারা সেলফ ড্রাইভ করে আসবেন তারা সড়ক পথে কোলাঘাট থেকে সোজা NH6 ধরে চলে আসবেন হলদিপদা পর্যন্ত। সেখান থেকে ফ্লাইওভারের নিচ দিয়ে লেফট টার্ন নিলে পরেই সোজা পৌঁছে যাবেন দুবলাগড়ি। জিপিএস আপনাকে রাইট ডাইরেকশন দিয়ে দেবে। বালাসোর থেকে আমরা ১২টায় স্টার্ট করেছিলাম, মোটামুটি আমরা এসে পৌঁছোই ১-১.৫টা নাগাদ। মাঝখানে এক জায়গায় স্টপ দিয়েছিলাম, কিছু কেনার ছিল বলে। আমরা এবার যেখানে আছি সেটা হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প, একদম দুবলাগড়ি বিচের থেকে ২০০ মিটারের দূরত্বে। আমি এই পুরো ভিডিওর মধ্যে একবারে মানে পার্ট বাই পার্ট এই কি বলবো ক্যাম্পটার আমি পুরো ডেসক্রিপশন আপনাদের দেব। আপাতত চলুন দেখাই। দেখুন, আপনি মেন রোড দিয়ে যখন ঢুকবেন, এই হচ্ছে মেন ঢোকার রাস্তা। ঢোকার রাস্তার ঢুকলে পরেই আপনি ডান হাতে এই ক্যাম্পগুলো দেখছেন, এইগুলো হচ্ছে নতুন তৈরি হচ্ছে সুইস নেচার ক্যাম্প। এছাড়াও এর মধ্যে অনেক আলাদা ধরনের ডিলাক্স রুম, কটেজেস অ্যান্ড এভরিথিং আছে। সেগুলো আমি যতগুলো পারবো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপাতত চলুন দেখাচ্ছি আপনাদের এর ভেতরে কি আছে, বা এই সুইস ক্যাম্পগুলোর ভেতরে কি আছে। আমার ক্যামেরায় দেখুন, এই দেখুন, এবং এটা পজিশনিংটা দেখুন একবার। এই দেখুন, এই হচ্ছে পুকুরের মাঝখান দিয়ে এই যে কাঠের ব্রিজ করে দেওয়া আছে, এবং এই ব্রিজের এই এপাশে এদিকে টোটাল ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০টা ৯টা মতো ক্যাম্প আছে। আমি ক্যাম্পটাতে ঢুকছি। এইটা হলো আমাদের ক্যাম্পে। ঢুকলে পরেই প্রথমে পাবেন এখানে একটা বিশাল আকৃতির বেড, একদম 5 স্টার বেডের মতো। এখানে একটা সুন্দর আয়না, এখানে আছে একটা জিনিসপত্র রাখার জায়গা কাম ড্রেসিং টেবিল। টেন্টের ভেতরটা একবার দেখুন, এটা কিন্তু এসি টেন্ট। একটা সুন্দর একটা বাতি আছে, দুটো আছে, একটা নয়, এখানে একটা আর এখানে একটা। এদিকে রয়েছে জানলা, ফ্যানও আছে সেপারেটলি, আর ওখানে আছে
আলাদা করে সুইচ বোর্ড। এদিকে যদি আসেন তাহলে এখানে একটা ওয়ার্ড্রোব বন্ধ আছে জিনিসপত্র রাখার, এবং অ্যাটাচড ওয়াশরুম রয়েছে যেখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেটস, শাওয়ার সব কিছু রয়েছে। গিজার আলাদা করে ফিটেড নেই, ডেফিনেটলি গরম জলের অন্যরকম ব্যবস্থা আছে। এর বাইরে দেখুন আবার সুন্দর বসারও সিস্টেম রয়েছে, কিন্তু আমার পেছনে দেখুন বসারও সিস্টেম রয়েছে, দারুণ সিস্টেম রয়েছে। আচ্ছা, এই টেন্টগুলো আমরা যে সময় এসেছি এই টেন্টের জন্য পার অ্যাডাল্ট প্যাকেজ হিসেবে হয় নিয়েছে হচ্ছে 2200, আর বাচ্চারা যারা এসছে তাদের জন্য হচ্ছে 1100, মানে টোটাল 5500 টাকা। তার মধ্যে এই যে এসে পৌঁছালাম এখন, লাঞ্চ, বিকেল ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট ইনক্লুডেড। এখানকার যে এই যে রিসর্টের ব্যাক গেট দিয়ে যে এক্সিটটা আছে, প্রথম কথা এখানে কিন্তু নর্মাল টেন্টিং হচ্ছে, সেটা দেখাচ্ছি আপনাদের একটু পরে। ঝাউবনের মধ্যে দিয়ে যাওয়া যায় সমুদ্রে, কিন্তু এখন কিন্তু ভাটা চলছে, জল অনেক পিছিয়ে গেছে, কাল সকালে দেখাবো। ক্যাম্পে পৌঁছে আমরা সবাই তাড়াতাড়ি স্নান করে চলে গেলাম ডাইনিং হলে লাঞ্চ করার জন্য। ননভেজ অপশনের মধ্যে অ্যাভেলেবেল ছিল ডিম, চিকেন, পমফ্লেট, প্রন এবং ক্র্যাব, এবং ভেজিটেরিয়ানদের জন্য অপশন ছিল পনির। খাবার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই কিন্তু যথেষ্ট ভালো ছিল। আমরা যে সময়টা দুবলাগুড়ি পৌঁছই তখন সমুদ্রে ভাটা চলছে, অর্থাৎ সমুদ্র 2 থেকে 3 কিলোমিটার পিছিয়ে গেছে। তাই সি বিচে তখন আর যায়নি, আর বিশেষ কিছু করারও ছিল না। তাই দুপুরের খাওয়া দাওয়ার পরে গেছিলাম দিবানিদ্রা দিতে। যখন ঘুম ভাঙলো তখন বেলা শেষ হয়ে সন্ধে নেমেছে। আজকে এখানে মারাত্মক গরম ছিল দিনের বেলা, সেই জন্য লাঞ্চ করার পরে এসে চুপচাপ শুয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো, শুধু আমি নয়, 3 পার্টি আমরা সবাই শুয়ে পড়েছিলাম, এত অসহ্য গরম ছিল। এখন বাজে 5:30 মতো, এখন অন্ধকার হয়ে এসছে, আর রিসর্টে সব লাইটগুলো জ্বলে উঠেছে। রিসর্টটার বিউটিফিকেশনটা কিন্তু খুব সুন্দর, দেখুন একবার লাইটগুলো। দুবলাগুড়ি গ্যালাক্সি নেচার ক্যাম্পের কন্ট্যাক্ট ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ বা কল করে আপনারা বুকিং করে নিতে পারেন। সন্ধ্যের পরে সমস্ত ক্যাম্পের আলো জ্বলে উঠলে সেটা একটা সম্পূর্ণ অন্য মাত্রা নেয়। একটা কথা বলে রাখা ভালো, এটা একটা অফবিট ডেস্টিনেশন, তাই আশেপাশে আলাদা করে দেখার মতো সেরকম কিছু নেই। সুতরাং এখানে রেকমেন্ডেড যদি গ্রুপে আসতে পারেন তাহলে সবাই মিলে হই হুল্লোড় করে খুব ভালো সময় কাটাতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের রুম আছে, যেমন আমার বাঁদিকে দেখুন নন এসি কটেজেস আছে, এর রেট অন্যরকম। এসি কটেজ আছে, ডিলাক্স কটেজ আছে, তার আবার রেট অন্যরকম। আমি প্রত্যেকটার রেট আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা যে রেটটা এসছি এটা কিন্তু একটু ডিসকাউন্টেড রেট, সিজন হলে কিন্তু এই রেটটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবে সন্ধ্যের পরে কিন্তু দারুণ লাগছে। কিন্তু সামনেই বারবেকিউ সেন্টার আছে, চলুন দেখাচ্ছি। গ্যালাক্সি নেচার ক্যাম্পের ভেতরে এরকম অনেক সেলফি পয়েন্ট করা আছে, আর সন্ধ্যের পরে এগুলোতে যখন আলো জ্বলে তখন এখানে সেলফি তোলার ভিড় পড়ে যায়। আমার সামনে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানকার রিসেপশন এরিয়া, এবং আগে আছে বারবেকিউ জোন। এখন আমার বাঁ দিকে যে কটেজগুলো দেখছেন এগুলো হলো এখানকার ডিলাক্স কটেজ, যার ভাড়া 2800 টাকা পার হেড পার ডে। এটাই এখানকার হাইয়েস্ট রেঞ্জের কটেজ। আর সামনে দেখুন রয়েছে টেন্ট, যেখানে আপনারা প্রত্যেক দিন 800 টাকা পার হেড হিসেবে টেন্টে থাকতে পারেন। আর এটা হলো আরেকটা সেলফি পয়েন্ট। সম্পূর্ণ রিসর্টটা সন্ধ্যের পর বিভিন্ন রকম আলোয় এইভাবে মুড়ে ফেলা হয়, আর তার সঙ্গে চড়ে বক্স বাজিয়ে গান। তবে প্রশাসনের অনুমতি ছাড়া আপনি রিসর্টের বাইরে 8টার পরে বেরোতে পারবেন না, অর্থাৎ এই গেটের বাইরে বিচের দিকে যেতে পারবেন না। আর এই হলো এখানকার বারবেকিউ জোন। চিকেন বারবেকিউ আপনি কিনতে পারেন 200 টাকা প্রতি হাফ কেজি হিসাবে। এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকে না। আগে গিয়ে দেখে নাও কত দূরে গিয়েছে। পরের দিন ভোরবেলা উঠে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। এখানকার বেস্ট পার্ট হলো রিসর্ট থেকে সি বিচে যাবার পথে 200 মিটারের এই জঙ্গল ট্রেল। এই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার মতো করে কোনো রাস্তা নেই,
জাস্ট গাছের ফাঁক দিয়ে মেঠো পথ ধরে মোটামুটি 200 থেকে 250 কিলোমিটার দূরে আপনাদের পৌঁছে যেতে হবে দুবলাগড়ি সি বিচে। আর সেদিন সকালে আমরা যখন সি বিচে পৌঁছই তখন সমুদ্র একদম আমাদের সামনে চলে এসেছে, অর্থাৎ তখন সমুদ্রে ভরা জোয়ার। গতকাল দুপুরে যখন এসেছিলাম তখন কিন্তু সমুদ্র এখান থেকে অনেক কিলোমিটার পেছনে ছিল, এখন দেখুন একদম সামনে। ভার্জিন সি বিচ বোধহয় একেই বলে। দেখুন, দূর দূর তক কোনো পর্যটকের দেখা নেই, শুধুমাত্র রয়েছি আমরা কয়েকজন, আর কিছু পার্টি এসেছে প্রি ওয়েড ফটোশ্যুট করতে। আর সামনে রয়েছে বুড়িবালাম এবং বঙ্গোপসাগরের মোহনা, হেঁটে গেলে মিনিট 15 লাগে। ভার্জিন বিচ কিন্তু একেই বলে। এই বিচের মধ্যে কোনো রকম দোকানপাট কিচ্ছু নেই, মানুষের ভিড় হাতে গোনা। আর চারিদিকে দেখুন পেছন দিকটা পুরো ঝাউবন, পুরো স্ট্রেচটা বিচটা যতদূর দেখা যায় পুরোটাই কিন্তু ঝাউবন। ডুবলাগড়ি বলুন বা বাগদা বিচ বলুন, ব্যাপারটা কিন্তু একই। উড়িষ্যার চাঁদিপুরে বালাসোরে নেমে যে চাঁদিপুর, যেটা অনেক দিনের পুরনো পর্যটন কেন্দ্র, সেই বিচটাই কিন্তু এখান থেকে এক্সটেন্ড হয়ে এসছে। বালাসোর স্টেশন থেকে মোটামুটি 25 কিলোমিটার রাস্তা, তবে অ্যাপ্রোচিং রোডটা সত্যিই খারাপ, কিন্তু সেই কষ্টটুকু করে একবার যদি এখানে চলে আসতে পারেন আমি বলছি দারুণ লাগবে। এখন সকাল কটাবে 6:30 7টা, রোদ উঠে গেছে, সমুদ্র একদম কাছে চলে এসছে। এখানে স্নান করাটা ভীষণ সেফ। সামনে একটা জায়গায় যাচ্ছে, ওটা খুব সম্ভবত বুড়িবালাম নদীর মোহনা। এখানে একটা বোটিংও হয় সানসেটের টাইমে, 400 রুপিস পার হেড করে নেয়। বাট আসলে আমাদের সঙ্গে বাচ্চারাও আছে, তো আমাদের এখান থেকে সাবধান করেছিল যাদের সি সিকনেস আছে তারা যেন না যায়। আদারওয়াইজ সানসেটের সময় এই বোটিংটা খুব মানে এনজয়েবল হয়, তো আমি যেটা শুনেছি বা ইউটিউবের অন্যান্যদের ভিডিওতেও আমি দেখেছি। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বুড়িবালাম নদীর মোহনা, সেই ঐতিহাসিক বুড়িবালাম নদী। আমি একটু আগে যে বলছিলাম না যে এখানে বোটিং হয় হচ্ছে এই সামনে একটা ঘাট আছে, ওই বুড়িবালামের ঘাট থেকে নিয়েই এই সমুদ্রের ভেতরে 1 ঘন্টার মতো বোটিং হয়। জায়গাটা খুব সুন্দর। এর আগে আমি প্রায় আজ থেকে 11-12 বছর আগে যখন এখানে এসেছিলাম, চাঁদিপুরে যখন এসেছিলাম, তখন বুড়িবালামের মোহনা দেখতে পাইনি, বাট বুড়িবালাম নদী পর্যন্ত আমরা এসেছিলাম। এই সেই বুড়িবালাম নদীর মোহনা, এই জায়গাটাতে এখানে পুরো লাল কাঁকড়াতে ভর্তি। আর একদম মানে ভার্জিন কী করে বোঝা যাচ্ছে, প্রথম কথা এখানে বিচে কোনো মানুষের ফুটপ্রিন্ট নেই, আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এখানে মানে আস্ত শঙ্খ শামুক দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমরা শঙ্খই বলি না, বড় বড় সাইজের শঙ্খ। আমি দেখাচ্ছি আপনাদের। এই হলো বুড়িবালাম এবং বঙ্গোপসাগরের মোহনা। যদি গ্যালাক্সি নেচার ক্যাম্পে থাকেন তাহলে মর্নিং ওয়াক করে আরামসে পৌঁছে যেতে পারেন এখানে। দুবলাগড়ি বা বাগদা বিচকে এই জন্যেই আজও ভার্জিন বিচ বলা হয়, কারণ এখানে এলে আপনি পাবেন শুধু সমুদ্র, সাদা বালি, ঝাউবন, আর আপনি পর্যটকের ভিড় পাবেন না, দোকানপাটের শোরগোল পাবেন না, সি বিচের উপরে কোনো গাড়ির উপদ্রব পাবেন না। তাই আজকের ডেটেও যারা নিরিবিলি পছন্দ করেন, একদিন বা দুদিনের জন্য শহরের কোলাহল থেকে এড়িয়ে বাইরে আসতে চান, তাদের জন্য এই বাগদা বিচ এক অসাধারণ অনবদ্য অপশন। ডুবলাগড়ির এই বিচ রিসর্টে আমাদের পড়েছিল 2200 ইনক্লুডিং ফুড পার হেড, এবং বাচ্চার জন্য লেগেছিল 1100 টাকা। এখানকার বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন টাইপের কটেজে যে রেটগুলো আছে সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কলকাতা থেকে একটা ছোট্ট উইকেন্ড পেলে পরে কিন্তু আপনারা একদিন বা দুদিনের জন্য এই জায়গাটা নিশ্চিন্তে ঘুরে যেতে পারেন। এই ট্রিপটা এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে কিন্তু ভুলবেন না, লিঙ্ক নিচে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শিগগিরই দেখা হবে।